আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। দেখো, তোমাদের মাঝে নতুন একটি হোয়াইট কালার ইয়ারবাস নিয়ে হাজির হয়েছি। আসলে এটা অনেক সুন্দর এবং কিউট। এটি দেখতেও চমৎকার এবং খুবই ছোট। তো বন্ধুরা, চলো এটাকে আর কথা না বাড়িয়ে ড্রাইভ করে দেখি। হু হুরে পিমি। হুম হুম হা হা হা, আমি নিচ থেকে ঠেলা দিব ভাবছি। এইটা ধরবো, হ্যাঁ, ওকে। এই পিপি পিপি সত্যি অসাধারণ বন্ধুরা। আসলে বিমান ফ্লাইং, এয়ারবাস গুলো ফ্লাইং হওয়ার সময় খুব স্পিডে এইভাবে স্পিডে চলে যায়। আমিও আসলে এটাকে স্পিডে ড্রাইভ করার চেষ্টা করছি বন্ধুরা। এটি সত্যি অসাধারণ ভাবে ড্রাইভ হচ্ছে বন্ধুরা। হুরি বন্ধুরা, এটা কিন্তু অলরেডি ফ্লাইং করছে। দেখতে পাচ্ছ একটি কারের উপর দিয়ে ফ্লাইং করে যে হাহা সে আকাশের দিকে রওনা দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, তোমরা যারা এই ধরনের এয়ারবাস গুলো পছন্দ করো, এই ধরনের এয়ারবাস ট্রাই গুলোকে পছন্দ করো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। থ্যাংক ইউ সো মাচ ফর দ্য ওয়াচিং ভিডিও। থ্যাংক ইউ সো মাচ।